আসে বা হেডের ভিতরে সাউন্ড আসে বা সাদা ধোঁয়া মারে, এই তিনটে সমস্যার সমাধান আজকে দেওয়ার জন্য চেষ্টা করবো। আছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। নতুন বলতে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে, যে এই ভিডিওটায় আমি 3টা রোগের সহজ সমাধান দেওয়ার চেষ্টা করব। 1 নম্বরে হচ্ছে সাদা ধোঁয়া মারা, 2 হচ্ছে মিসফায়ার, 3 হচ্ছে জোর হাফ ডাউন। আসলে এই 3টা রোগ নিয়ে মানুষ, এই সমস্যাটা নিয়েই মানুষ বেশি সম্মুখীন হতে হয়, যে সাদা ধোঁয়া মারে বা মিসফায়ার হয় বা জোর হাফ ডাউন করে। এই 3টা সমস্যায় বেশি আসে এই এয়ার কুলার ইঞ্জিনে। তাই ভিডিওটা যারা ক্লিক করেছেন না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই ইঞ্জিনটার মডেল একটু বলি। এই ইঞ্জিনটা হচ্ছে চায়না 4 ঘোড়া ডিজেল ইঞ্জিন, আর এর মডেল হলো CD 175 মডেল। আসলে যে 175 মডেলে খালি একই কাজ হবে তা নয়, 165 থেকে শুরু করে 180 পন্থীকের ভিতরে যদি এরকম কোনো সমস্যা হয়, এই এক ভিডিও দেখে আপনারা সহজভাবে সহজ সমাধান করতে পারবেন। 1 নম্বরে যদি সাদা ধোঁয়া মারতে লাগে বা জোর হাফ ডাউন করতে লাগে, তাহলে আপনি এই যে সমস্যাটা আগে দেখবেন এই যে পয়েন্টটা আপনারা দেখতে পাচ্ছেন, যে গাভার্নলের পয়েন্টটা, গাভার্নলের যে পয়েন্টটা, এই যে টাইমিংটা, এই টাইমিংটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। যে এই টাইমিং যদি কেউ ভালো অ্যাডজাস্ট করতে না পারে, তাহলে এরকম সমস্যার সম্মুখীন হতে হয় বা এই সমস্যাটা পুষে রাখা হয়ে যায়। আসলে এই সিস্টেমটা হচ্ছে যে আপনারা এই গাভার্নল এমনভাবে সেট করবেন, গাভার্নল সেট করার একটাই সিস্টেম। এই যে স্ক্রুটা দেখতে পাচ্ছেন, এই স্ক্রুর মাথায় একটা বাল্ব থাকে। এই বাল্বটা অনেক সময় খায়ে যায় বা নষ্ট হয়ে যায়, তারপরে কিন্তু এই গাভার্নল ছাড়া বাল্বটে কিন্তু ফাঁক থেকে যায়। আসলে গাভার্নল ছাড়া বাল্বে ফাঁক থাকবে না। গাভার্নলের পরে এই জায়গাটায় ফুল পিক আপ রেখে, এই জোর বাড়ায় রেখে গাভার্নলের পরে একদম ইসেনো থাকবে, তাহলে এই পিক আপটা ঠিক থাকবে। আমি আপনাদেরকে একটু অ্যাডজাস্ট করে দেখানোর চেষ্টা করি যে অ্যাডজাস্ট কীভাবে করবেন। যে এই যখন আমি ফুল জোর বাড়ায় ধরবো, তখন কিন্তু এটা নড়বে না। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, আমি করে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি যে এই গাভার্নলটা এমন পজিশনে রাখতে হবে যে এইটা আমি ফুল জোর টানলেও এটা আর উঠবে না, নড়বেও না। আর এর আমি সিস্টেমে রাখলে হচ্ছে আপনার ইঞ্জিন নিউট্রাল কন বা সাদা ধোঁয়া মারা বা জোর কমা বাড়া, এসব সমস্যা এর জন্য আসবে না। এই গাভার্নলে কিন্তু আরেকটা সমস্যা থাকার সম্ভাবনা থাকে, যে অনেকজন করে ফেলে, হয়তো স্প্রিংটা অনেকজন টাইট করে দেয়। কখনো এই ভুলটা কেউ করবেন না। একদম স্প্রিংটা ফ্রি রাখবেন বা স্প্রিংটা একদম ফ্রি থাকা লাগবে যদি মেশিন অ্যাকুরেট রাখতে হয়। খালি যে এই সমস্যা থাকলে সাদা ধোঁয়া মারবে তাও নয়। আমি এরপরও আরেকটা সমস্যা আমি আপনাদের দেখাই, যে এগুলো তো ঠিক রাখবেন আগে গাভার্নলের। এই আমি যেগুলো দেখাচ্ছি এইগুলো আপনার ইঞ্জিনে যদি সাদা ধোঁয়া মারে, তাহলে এইগুলো চেক করে আসতে হবে যে এই জায়গায় কোনো সমস্যা আছে কিনা। আর তারপরে যে যখন আপনি একটা নজেলে যখন যাবেন, নজেলের ভিতরে দেখার থাকে যে নজেল পিনটা ঠিক আছে কিনা। নজেল পিনের মাথায় একটা বাল্ব থাকে, সেই বাল্বটা অনেকটার সাইড ক্ষত হয়ে যায়, অনেকটা ভিতরেও বসে যায়। এই যেমন এটা ভিতরে বাল্বটা বসে গেছে, তাই এই পিনটা আর কাজ হবে না, এরকম নতুন আরেকটা পিন দিয়ে দিবেন। তারপরেও যে নজেলের জন্য যে খালি সমস্যা আছে তা না, কিন্তু এইগুলো আপনারা চেক করবেন। চেক করার পরে দেখবেন যে কোনটায় কী সমস্যা আছে। এরপরেও যদি সমস্যা থেকে যায়, তাহলে চলে যাবেন ক্যামশেপে যে ক্যামটা দেখবেন, রোলারটা দেখবেন। দেখার পরে যদি এইগুলো ঠিক থাকে, যে ক্যামও ঠিক আছে, রোলারও ঠিক আছে, আর ক্যাম তো মাপা জিনিস সবার কাছে থাকে না, তাই আপনারা হয়তো বুঝতে পারেন না, এমনকি আমার কাছেও নাই। তারপরও একটা আন্দাজের পরে করতে হয়। আর যদি আপনার দেখতেছেন রোলার ঠিক আছে, তাহলে আপনি প্লাঞ্জার বডি খুলে, প্লাঞ্জার বডিতে অনেক সময় 2-3টে সিম থাকে, তো অন্তত একটা সিম ফেলাই দিলে আশা করা যায় সাদা ধোঁয়া বা মিসফায়ার বন্ধ হয়ে যাবে। এটি হচ্ছে সবচেয়ে লাস্টে করবেন। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।